মর্নিং এভরিওয়ান, ওয়েলকাম টু আ নিউ ব্লগ। তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো এবং আনন্দে আছো। আমরাও ভালো আছি, সুস্থ আছি। তো আজ এই সানডেতে কোনো ব্লগ বানাতে পারিনি। অ্যাকচুয়ালি ছেলের তো এক্সাম চলছিল, যার জন্য কি হয়েছে মানে একটু বিজিই ছিলাম। তারপরে ছেলেকে নিউ টিউশনে দিয়েছি, তো টিউশনে যাওয়া, সকালবেলা সানডে মানে মর্নিংয়ে পড়া ছিল, তো যার জন্য এবারে আর কোনো ব্লগ বানানো হয়নি। এক্সাম সারা এই উইকেটটা পুরো আর কি, এই উইকটা ওর এক্সাম চলছিল। তো এই সবে কালকে এক্সামটা শেষ হলো। সব মোটামুটি বললো সব তো এক্সাম ওর মোটামুটি ভালোই হয়েছে। তো এবারে মঙ্গলদ্বীপ দেখেছি অল্প, সেভাবে আমরা দেখতে পারিনি। আমিও দেখেছি, টুকটাক লিখতে লিখতে দিয়েছিলাম, সেভাবে জাস্ট স্টার্ট হয়েছে তো ক্লাসটা, মানে সেভাবে যে কতটা দিতে পেরেছে জানি না। এক্সামটা বললো তো মোটামুটি সবই ভালো হলো। ম্যাথসটা একটু প্রবলেম হয়েছে, ম্যাথস একটু কোশ্চেনটাও একটু টাফ এসেছে। আর ও হয়তো ভেতরে ভেতরে কী ভুল করেছে জানি না, দেখা যাক কেমন রেজাল্ট করে। তো এমনি মোটামুটি তো ঠিকই আছে। আর সকাল থেকে তো মানে উইকডেজ মানেই তো সকাল থেকে মানে শুরু হয়ে যায় একদম। তো সকাল থেকে উইকডেজ মানেই মানে চলতেই থাকে। ঘুম থেকে উঠে থেকে হুড়োহুড়ি দৌড়াদৌড়ি, মানে সবাই দৌড়চ্ছে। এদিকে আমি দৌড়চ্ছি, এদিকে মঙ্গলদীপ দৌড়চ্ছে, মানে শাশুড়ি দৌড়চ্ছে, আমার মা এদিকে নেবে ফ্রুট জুস করছে। মানে সকালটা যে কী অবস্থা হয় না, মানে না দেখলে বিশ্বাস করা যাবে না। মানে হু হু করে, আর ছেলেকে ডাকি সকালবেলা, ওট ওট, সে 1 মিনিট আর সব করিয়ে দিতে হয়। আমি ওকে বলি, দেখ এবার একটু নিজে কর, চান করা খাওয়া সবই যদি আমি করিয়ে দিই, এবার তো একটু নিজে কর, বড় হচ্ছিস। মানে কিছুতেই বুঝবে না। তুমি আমাকে খাইয়ে দেবে, আমি অন্য সময় নিজে খাবো, কিন্তু স্কুল যাওয়ার সময় আমাকে খাইয়ে দিতেই হবে। সে ওর পেছনেই সারাক্ষণ, এটা কর রে, ওটা কর রে, ব্রাশ কর রে, ব্রাশ নিয়ে বসে রইলো। কবে যে নিজে করতে পারবে জানি না। মানে সেখানে যুদ্ধ চলে, মানে দৌড়াদৌড়ি। কোনো দিন যদি মনে করি যে সকালবেলা ব্লগ বানাবো, এটা কোনো দিন মানে পসিবল নয়, মানে এমন অবস্থা চলে সকালটা। যাই হোক, আজকে আবার মিলনের আমাদের যে টোটোওয়ালা নিয়ে যায়, তার আবার টোটো গণ্ডগোল। সে মানে অনেকটা লেটে গিয়ে স্কুলে ছেলে পৌঁছেছে, মানে তাও 5 মিনিট তো লেট হয়েছে। আমরা 8টা 10 15-20-র মধ্যে পৌঁছে যাই, সেখানে 8:30 বেজে গেছে পৌঁছতে আর কি। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আর আমি তো এখন চলে এলাম ওকে দিয়ে, এবারে ব্রেকফাস্ট করব। তো ব্রেকফাস্ট এবার করব। আর হচ্ছে তোমাদের সাথে একটা কথা বলি, আমি মাঝে মাঝে ইনস্টাগ্রামে হচ্ছে রিলস টুকটাক বানাই। এখন বানাতে যা স্টার্ট করেছি, ইনস্টাগ্রাম বেশি দিন তো খুলিনি, জাস্ট স্টার্ট করেছি। তো তোমরা এখানে জানি না দিতে পারবো কি না, যদি দিতে পারি ইনস্টাগ্রামে monideepa.banerjee.77। তো তোমরা একটুখানি ফলো করে দিও ইনস্টাগ্রামটা। আর চলো তাহলে ব্লগটা আজকে এখান থেকে স্টার্ট করি। আজকে ব্রেকফাস্টে আছে স্পেশাল কেক, কর্নফ্লেক্স, দুধ দিয়ে, আর হচ্ছে একটা আপেল। তো এই হচ্ছে আমার আজকে ব্রেকফাস্ট। এটা এখন তাহলে খেয়ে নিই। আপেল খেতে একদম ভালো লাগে না, জোর করেই খাই। কিছুই খাই না ফ্রুটসের মধ্যে, তার জন্য এই আপেলটাই সকালে খেতে হয়। মাঝে মাঝে পেঁপে, তরমুজ এগুলো ঘুরিয়ে ফিরিয়ে খাই। আজই আপেলটাই খাচ্ছি কষ্ট করে। ম্যারেজ অ্যানিভার্সারির দিন প্যান্টালুন্স থেকে কী কী কিনলাম তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, দেখানো হয়নি। তো আজকে সেগুলো দেখাই, কী কী কিনলাম সেদিনকে। বিশেষ কিছুই কিনিনি, টুকটাক কিনেছি, কিন্তু ওদের স্টক বেশি ভালো। আমাদের শ্রীরামপুরে যে প্যান্টালুন্সটা আছে, স্টক বেশ ভালো। তো কী কী কিনলাম সেগুলো দেখ। এই একটা টি শার্ট, আর এই আর একটা টি শার্ট, যেটাও হচ্ছে বিবাহবার্ষিকীর দিন সন্ধেবেলা ও পরেছিল, কেক কাটিংয়ের সময় পরেছিল। এই একটা টি শার্ট, এই দুটো টি শার্ট কিনলো। ছেলের জন্য গেলে তো ছেলের জন্য কিছু কিনতেই হবে। ছেলে এটা একটা কিনলো, স্পাইডার টি শার্ট। আর এইটা একটা কিনলো নর্মাল এখানে ওখানে যাওয়ার জন্য, বা পড়তে যায় পরে যাওয়ার জন্য। এই একটা টি শার্ট কিনলো, এই দুটো হলো। আর আমি তো কতগুলো টপ দেখছিলাম ওই জিন্সের সাথে পরার জন্য, নর্মালি কোথাও ঘুরতে গেলাম বা এখানে ওখানে গেলে খুব ইউজ হয়। কিন্তু টপগুলো মানে যেহেতু এমন একটা ড্রেস পরে গেছি, বারবার ওই একটু প্রবলেম হচ্ছিলো আর কি টপগুলো পরে দেখার জন্য। তো যার জন্য ওই ভালো ভালো টপ কেনা হলো না আজকে। বলে আমার একদিন এসে কিনবো, ভালো ভালো স্টক আছে। তো আমি ওই জন্য নর্মাল ক্যাজুয়ালি আমি যেগুলো খুব পরি সেই পরার জন্য
এই সুইমিং টুইমিং গেলে কাজে লাগে, এদিক ওদিক ছেলেকে দিতে দিতে গেলেও খুব কাজে লাগে। তো এই একটা টপ কিনলাম। এইগুলো হচ্ছে মনে হচ্ছে 399 করে মনে হয়, 399 মনে হয়। এই একটা টপ আমি কিনলাম, আর এইটা একটা কিনলাম। এগুলো এটা হচ্ছে 499 আর এটা হচ্ছে 399, এটা হচ্ছে 499। এটাও বেশ ভালো। এই একটা টপ, এটার কালারটা কিন্তু বেশ ভালো, দেখো কালারটা, দেখো কালারটা বেশ সুন্দর না, আনকমন একটা কালার। এই একটা কিনলাম। আর ওখানে তো অফার দিচ্ছিল, তো বললো আমাদের অফার চলছে, তো একটা না হেয়ার ব্যান্ড দেখলাম। তো হেয়ার ব্যান্ড ওখানে কত যে একটা হেয়ার ব্যান্ড বেশ ভালো দেখতে হেয়ার ব্যান্ড, তো বললো 400 টাকা দাম। তো একটা হেয়ার ব্যান্ড 400 টাকা দিয়ে আমার দরকার নেই পড়ার, অত দরকার নেই, বাইরে থেকে কিনে নেবো। বেকার বেকার একটা হেয়ার ব্যান্ড 1 মিনিটে হাত থেকে পড়ে গেলেই, এমনি ছেলে ভেঙে দিলেই ভেঙে গেল। এটা হচ্ছে এখন 400 টাকা দিয়ে একটা হেয়ার ব্যান্ড, দরকার নেই কেনা। তো এমনি ওদের অফার চলছিল, দুটো বডি স্প্রে আর কি মঙ্গলদীপ কিনলো। একটা হচ্ছে ম্যান কোম্পানি প্রিভিলেজ বোল্ড, এই একটা ব্ল্যাক, আর ওই আর একটা হচ্ছে রেড আর কি, একটা রেড আর একটা হচ্ছে ব্ল্যাক। অফার প্রাইসে পেয়েছে দুটো মনে হয় কত পেলো আমার ঠিক এই মুহূর্তে মনে পড়ছে না, দুটো কততে পেলো। তো এই দুটো অফারে পেয়েছে, অফার ছিল, কম দামে পেয়েছে, তো এই দুটো নিয়েছি। তো এই হচ্ছে সেদিনকে ওই প্যান্টালুন্সে গিয়ে শপিং করেছি। আর আমাদের একটা কার্ড করে দিয়েছে, বললো যে এত মানে ফ্যানটা অফ, তো এত গরম লাগছে, তো আমাদের ওরা বললো যে একটা কার্ড করাতে, ওই কার্ডটাতে কি হবে, যখনই যা যা কিনবো সব সারা বছর একটা বছরের জন্য যা যা কিনবো 10% করে, যখনই কিনবো প্রত্যেকটা জিনিসের ওপর ডিসকাউন্ট পাবো 10% করে। আর যখন সেল টেল চলবে ওদের, তখন তার মানে সেলের তো একটা অফার প্রাইস থাকেই, ওরা তো সেলে অফার দেয়, তাছাড়াও তার উপর 10% ডিসকাউন্ট পাবো। তো কার্ডটা এরকম 1 বছর করতে হবে। হ্যাঁ মানে 1100 টাকা না 1100 টাকা না, হ্যাঁ 1400 টাকা নিল কার্ডটা। তো 1400 টাকার মনে হচ্ছে 1400 টাকায় নিল, 1400 টাকা নিল, তার মধ্যে 10% ডিসকাউন্ট, আমরা যা বাজার করলাম তার মধ্যে 400 টাকা সেদিনকে ডিসকাউন্ট হলো। তো 400 টাকা ডিসকাউন্ট হয়ে সে কেটে গেল, আমাদেরকে আর 11,000 টাকা দিতে হলো। তো এই আমরা একটা কার্ড করলাম, তো এটা বেশ দেখলাম যে ভালো, আমরা তো মাঝে মধ্যেই যাই, আর শপিং তো মোটামুটি সারা বছর করতেই থাকি, আর প্যান্টালুন্স এবং কাছে আছে তো ভালোই, স্টকও ভালো। তোমরা এরকম যদি পারো যে এরকম কার্ড ফার্ড যদি করতে চাও, এরকম কার্ড দেখলাম বেশ ভালো, সব জিনিসে 10% করে ডিসকাউন্ট পেলে ক্ষতি কী, আর আমরা তো শপিং প্রায় করতেই থাকি। যাই হোক, এই হচ্ছে শপিং করেছি। গুড ইভিনিং সবাইকে। তো মাঝখানে আর ক্যামেরা হাতে নেওয়া হয়নি, তো এখন আবার করছি। আজকে আমি তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব, সেটা হলো পাউরুটির চপ, একদম নর্মাল জিনিস, অনেকেই তোমরা বানাতে জানো। তো আমার মা আমাকে পাউরুটির চপ বানিয়ে কীভাবে খাওয়ায় সেটা আমাকে শিখিয়েছে, তো আমি সেটাই আজকে করব। কিন্তু এটা ভেজ হবে, মানে কোনো রকম পেঁয়াজ টিয়াজ অ্যাড হবে না। তো চলো তাহলে কী কী লাগছে দেখে নিই। তো মা কীভাবে পাউরুটির চপ বানায় সেটা এখন দেখব। তো প্রথমে এখানে পাউরুটিগুলো নিয়ে নেব। পাউরুটিগুলোকে সাইডের এই যে এগুলো রয়েছে ব্রাউন কালারের, এগুলোকে বাদ দিয়ে দেবো, প্রত্যেকটা পাউরুটির সাইডগুলোকে বাদ দিয়ে দেবো। এরকম সবকটা পাউরুটির করে নিই আগে। এই ব্রেডগুলোর সাইডগুলো কাটা হয়ে গেছে। আলুটাকে সেদ্ধ করে স্ম্যাশ করা আছে, এরপর এতে একে একে দাও দিয়ে দাও। আমি ক্যামেরাটা ধরেছি বলে মা করছে। আদা কুচি, না আস্তে আস্তে বলি, এটা হচ্ছে আদাটা ঘিয়া কষে এ করে নেওয়া, তারপর হচ্ছে লঙ্কা কুচি, ধনে পাতা কুচি, স্বাদ মতো নুন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর হচ্ছে লেবুর রস।
পাতিলেবুর রস দিয়ে এটাকে ভালো করে মেখে নিতে হবে। পাউরুটিটাকে এক জায়গায় জল নেবো বাটি করে, দিয়ে মা এটাকে হালকা করে ভিজিয়ে নিচ্ছে প্রথমে, তাই তো? ভিজিয়ে নিয়ে এই যে আলুর পোরটা হয়েছে, এই আলুর পোরটাকে ভেতরে দিয়ে লম্বা লম্বা শেপের আকারে করে নিয়েছো, নিয়ে এটাকে পাউরুটিটা এটার ভেতর মুড়ে দিতে হবে ওই লম্বা শেপ অনুযায়ী। তো এইগুলো হচ্ছে চপের আকারে তৈরি করা হয়ে গেছে, সবগুলোকে তৈরি করে নিয়েছি। এবার চপগুলোকে ব্রেড ক্রাম্বসের ভেতরে ব্রেড ক্রাম্বসে মাখিয়ে রাখতে হবে। সব চপগুলো করে নাও একটা একটা করে, প্রত্যেকটা চপ আগে এটা করে নিতে হবে, তারপর তেলে ভাজতে হবে। কড়াইতে সাদা তেল নিয়ে নিয়েছি, এবার তেলটা গরমও হয়ে গেছে, গরম হয়ে গেছে। এবার একটা একটা করে চপ এর ভেতর ছেড়ে দিতে হবে। এখানে 3টে চপ একসাথে দেয়া হয়েছে, 4টে 5টা দিয়েও অনেক সময় ভাজা যায়। তো এক পিঠ হয়ে গেছে, এবার আর এক পিঠ উল্টে দিতে হবে নাকি? হ্যাঁ, এবার উল্টে দেবে। এবার একদম লাল লাল হয়ে গেছে, 2 পিঠই লাল লাল হয়ে গেছে। এটা একটু লাল লাল করে ভাজা হবে, তবেই মুচমুচে খেতে হবে, খেতে খুব টেস্টি লাগবে। তো এইগুলো নামিয়ে নিয়ে আবার সবগুলো ভাজা হয়ে গেলে আবার আসছি। সবগুলোই ভাজা হয়ে গেছে, আর এখানে আর 3টে হচ্ছে। তো এবার হচ্ছে সার্ভ করে দেবো, বাবিকে আর মঙ্গলদীপকে সার্ভ করে দেবো। কেমন হয়েছে ওরা বলবে। এই যে এরা এখানে দুজন খেতে বসেছে, বাবি আর বাবির বাবা। কেমন হয়েছে চপগুলো বলবে। সস দিয়ে খেতে হবে চপটা কিন্তু অবশ্যই, তবেই ভালো লাগবে। একদম অনেস্ট রিভিউ দিচ্ছি, ফাটাফাটি হয়েছে, ফাটাফাটি একদম। বাবি কেমন হয়েছে চপ? ভালো হয়েছে তো? সস কি শেষ হয়ে গেল নাকি? একটু লাগবে সস। দারুণ হয়েছে, দারুণ একদম পুরো। এবার আমি খেয়ে দেখি কেমন হয়েছে। ওরা তো বললো দারুণ হয়েছে। অবশ্যই কিন্তু যারা করো না, ট্রাই করো। সস দিয়ে ডুবিয়ে, তাই না ভাই? ভালো হয়েছে না? দারুণ খেতে হয়েছে, ঝাল ঝাল, একটু ঝাল ঝাল করতে হবে, লঙ্কাটা একটু বেশি দিতে হবে। ফাটাফাটি হয়েছে। আমাদের তো পাউরুটির চপ খাওয়া হয়ে গেছে, তো তোমাদেরকে দেখালাম, তোমরাও ট্রাই করো। আর অবশ্যই এটা স্ন্যাক্স হিসেবে খুব ভালো। সন্ধেবেলা যদি একটু টিফিনে খাওয়া যায়, সন্ধেবেলা তো আমরা অনেক শরীর সচেতন হয়ে গেছি, তো মাঝে মাঝে তো একটু একটু চপ টপ তো আমরা কিনে খাই। তো এরকম যদি না কিনে খেয়ে বাড়িতে এরকম যদি চপ বানিয়ে খাওয়া যায়, তো তাহলে তো বেশ ভালোই লাগে, মজা লাগে খেতে। তো যাই হোক, ছেলে তো এখন পড়তে বসে গেছে, সন্ধ্যের টিফিন খেয়ে পড়তে বসে গেছে। মঙ্গলদীপ পড়াচ্ছে, ফোন ঘাটছে, এইসব করছে। তো আমি ভাবলাম যে এবার সুইমিং টুইমিং তো করে চলে এসেছি অনেক আগেই, তো স্ন্যাক্স খেয়ে নিলাম। তো ভাবলাম যে এবার ব্লগটাকে শেষ করে নিই। আবার রাত্রিবেলা তো অনেক কাজকর্ম থাকে, ছেলের এখন ডিনার ফিনার করা, ছেলের বইপত্র গোছাবে, ছেলের পেছন এখন বকতেই থাকবো অনেকক্ষণ ধরে। তো যাই হোক, আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। আর তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। আর যদি সাবস্ক্রাইব না করো তাহলে ভালো ভালো ভিডিও বানাতে ইচ্ছা করবে না। যদি একটু সাবস্ক্রাইব করে দাও তাহলে ভালো ভালো ভিডিও বানাতে ভালো লাগবে। আর ইনস্টাগ্রামে গিয়ে ফলো করতেও যেন ভুলো না, মণিদীপা.ব্যানার্জি.77 গিয়ে ফলো করে দিও ইনস্টাগ্রামটা। তো চলো, আজকের মতো টাটা, গুড নাইট, ভালো থেকো, টাটা।